সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদেরকে প্রীতি ও শুভেচ্ছা জানাচ্ছি নতুন আরেকটি প্রতিবেদনে। দর্শক, এই পর্বে আমরা ছাগল লালন পালন নিয়ে কথা বলবো এবং সামনে 2023 কুরবানি আসিতেছে। এই কুরবানি উপলক্ষে ছাগল নিয়ে কি ভাবনা আমরা জানবো ওই ছাগল পালনকারী ভাইয়ের সাথে। আমরা কথা বলবো। দেখতেই পাচ্ছেন যে ছাগলগুলো সম্ভবত ভুট্টা ঘাস খেতে দেওয়া হয়েছে। অনেক সুন্দর করে তারা ঘাস খাচ্ছে। তো অনেকগুলো ছাগল রয়েছে, কিন্তু এই কয়টি এখন আছে আর বাকিগুলো দূরে চলে গেছে। আমরা কথা বলবো। ভাই, আসসালামু আলাইকুম। সালাম রাহমাতুল্লাহ। কেমন আছেন? আলহামদুলিল্লাহ। কি নাম আপনার? মোহাম্মদ ইলিয়াস। হ্যাঁ, মোহাম্মদ ইলিয়াস। ইলিয়াস ভাই। আচ্ছা, আমরা দেখতে পাচ্ছি যে ছাগল লালন পালন করেন। কতগুলো ছাগল আছে? ছাগল কতদিন লালন পালন করেন আপনি? মোটামুটি 30টা ছাগল আছে। 7-8 বছর ধরে। 7-8 বছরের ছাগল লালন পালন করেন। এখন 30টা ছাগল রয়েছে। হ্যাঁ, তা আমরা দেখতে পাচ্ছি মাত্র কয়েকটি। আরগুলো কি বাইরে ছেড়ে দেওয়া? হ্যাঁ, বাইরে গেছে। এটা কি মানে আপনা আপনি চলে যায় বিভিন্ন জায়গায়? হ্যাঁ, একাই একাই। হারায় না? না না। হ্যাঁ, না, হারায় না। তার মানে এগুলো কি ওইভাবে পোষ মানানো আছে যে সন্ধ্যা হলে চলে না, আসবে? খাওয়ার সময় হইলেই আইসে পড়বো। খাওয়ার সময় হলে চলে হ্যাঁ, আসবে? হ্যাঁ, আচ্ছা, এই ছাগল লালন পালন করে কেমন আছেন? মানে ছাগলে কেমন প্রফিট হয়? মানে আলহামদুলিল্লাহ, খারাপ না, ভালোই। গরুর থেকে কি ভালো হয়? হ্যাঁ, সেম সেমই। হ্যাঁ, সেম সেমই, গরু সেম সেমই। সেম। হ্যাঁ, আচ্ছা, আমরা যে ছাগলগুলো দেখতে পাচ্ছি এগুলো কোন জাতের ছাগল? এই তোতাপুরি আছে আর এমনি দেশাল আছে। তোতাপুরি আছে? হ্যাঁ, হ্যাঁ, তোতাপুরি ওই দুটো। ওই যে উপরটা তোতাপুরি না? হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। এটা কি অরিজিনাল তোতাপুরি না মিক্স আছে? মিষ্টি ও, কারণ আমি Mix- তো কিনে আনছি এখন। আপনি কিনে আনছেন? হ্যাঁ, এগুলো হ্যাঁ, কোথা থেকে কিনে আনছেন? ওই আরিচা ওপার থেকে। আরিচার ওই পারে? হ্যাঁ, হ্যাঁ, আচ্ছা, তা আরগুলো কি আর কি দেশি জাত হ্যাঁ, নাকি? হাটের দেশি। এগুলো তো ম্যাক্সিমাম দেশি দেশি বাচ্চা। হ্যাঁ, একটা হ্যাঁ, রাম হ্যাঁ। ছাগল নাই? না, রাম ছাগল। আচ্ছা, এই যে ছাগল যে ভুট্টা ঘাস খাচ্ছে, এগুলো কি কি খাবার দেন এগুলোকে? এটি আমার এনে খাওয়ার মধ্যে এই ভুট্টা ঘাস খায়, তারপরে আপনার বুনা ঘাস আছে, ওই যে ফার্মের ঘাস। ফার্ম ঘাস? হ্যাঁ, ফার্ম ঘাস আছে। আচ্ছা, আবার ভুসি খায়। ভুসি? হ্যাঁ, হ্যাঁ, গুড়া ভুসি? গোড়া ভুসি। কত কেজি লাগে এগুলোর জন্য, 30টা ছাগলের জন্য? অনুমানিক মোটামুটি আমরা তো বস্তা আনি 3 দিন পর পরই 1 বস্তা করে আনি। আচ্ছা, এই যে খোলামেলা পরিবেশে যে হ্যাঁ, ছাগল ছেড়ে দিয়ে খাওয়ান, এগুলো কোনো অসুখ বিসুখ হয় না? না, আজ পর্যন্ত তো এরকম কোনো আসে নাই। আসে নাই? না। এর কি ভ্যাকসিন দেওয়া আছে আগে থেকে? না ভ্যাকসিন দেওয়াই। কি রোগের ভ্যাকসিন দিয়েছেন? ওই যে ঠান্ডা কাশি টি হইলে পারে ওই বড় ডাক্তার আসে মানে হচ্ছে থেকে উনি আইসা ই করে। মানে ঠান্ডা কাশির জন্য হ্যাঁ, হ্যাঁ, ই হলে বড় ডাক্তার নিয়ে আসেন? হ্যাঁ, হ্যাঁ। আচ্ছা, আর আপনি ভ্যাকসিন কতদিন পর পর দেন? 6 মাস পর পরই আইসা ই করে দেওয়া যায়। 6 মাস পর পর? হ্যাঁ, হ্যাঁ। আচ্ছা, তো এই যে আপনি 7-8 বছর যে ছাগল লালন পালন করতেছেন, এই 7-8 বছরে ছাগল থেকে কেমন সুবিধা পেয়েছেন আসলে? ভালোই, আলহামদুলিল্লাহ, খারাপ না। ভালো। ভালো। প্রথমে কয়টা ছাগল কিনছিলেন? প্রথমে 2টা কিনছিলাম। 2টা? হ্যাঁ। তারপরে কি আর কিনতে হয়েছে না না না, এরই মধ্যেই। সেই 2টার থেকেই বৃদ্ধি 2টা হচ্ছে? থেকে খালি ওই 2টা পরে কেনা হয়েছে। খালি ওই যে হ্যাঁ, হ্যাঁ, তোতাপুরিটা কেনা? হ্যাঁ, হ্যাঁ। তো এই যে 2টা ছাগল থেকে এই পর্যন্ত কতগুলো ছাগল বিক্রি করছেন আপনি? ও ডি হিসাব ছাড়া। হিসাব ছাড়া? আনুমানিক? হ্যাঁ, আনুমানিক 50-60টা তো বই বিক্রি হয়ে গেছে। তারপরে এর মধ্যে তো জবগিরা খাওয়া হইতেছে। আচ্ছা, আমরা ধরলাম কোরবানিও দেওয়া 50টা। হইতেছে। 7 বছরে 2টা ছাগল থেকে 50টা বিক্রি করছেন? হ্যাঁ, বিক্রি তো হয়েছেই। মানে সে ওই 2টার বাচ্চা হ্যাঁ, এসেছিল? 2টার বাচ্চা না, ওই 2টাতে ওইটা ই হয়েছে, আবার পরবর্তী ওইটাতে আবার ই হয়েছে। আচ্ছা, মানে ওটা পেটে থাকে, আবার হয়েছে। যখন বাচ্চা দেয় একটা ছাগল কতগুলো বাচ্চা দেয়? 2টা করে দেয়। 2টা? হ্যাঁ, 2টা করে দেয়? 2টা দেয়, আবার 3টাও দেয়। 3টাও দেয়? হ্যাঁ, হ্যাঁ, তার মানে 50টা বিক্রি করছেন, আবার খাইছেন। হ্যাঁ, হ্যাঁ। মাশাআল্লাহ। তাহলে তো ওই ওই সময় ওই ছাগল দুটোর দাম কত ছিল? ওই দিনে তাও এক একটা 13-14 হাজার টাকা করে। 13-14 হাজার টাকা করে? তাহলে ছাগল বিক্রি করে কত টাকা আয় করছেন এ পর্যন্ত? ওটি তো আর হিসাব করে রাখি না ভাই। কিন্তু আপনি যে কথা বললেন আসলে কি এটা সত্য? মানুষ তো বলে যে লস না হয় না এগুলো না, লালন পালন। মিথ্যা কথা বলে আমার এইটা কি কোনো ফায়দা আছে মিথ্যা কথা না। বলে? আচ্ছা, এখন এই যে ছাগলগুলো যে আছে 30টা ছাগল বললেন, হ্যাঁ। এগুলো সব কি কুরবানির মধ্যে বিক্রি করবেন? না না, কোরবানির মধ্যে 4-5টা যাইবো। 5টা যাবে? হ্যাঁ, হ্যাঁ। আচ্ছা, আমরা যে এটা দেখতে পাচ্ছি এটা কি ছাগল? এটা তোতাপুরি। তোতাপুরি? হ্যাঁ, এই তোতাপুরি দুটাই আছে? হ্যাঁ, হ্যাঁ, 2টাই আছে। আচ্ছা, এই ছাগলের এখন যদি বিক্রি করতে চান বা এখন কেমন দাম হতে পারে? আরো 2 মাস আগে 2টা 40,000 টাকা বিলে গেছে। 2 মাস আগে 40,000 বলে গেছে? হ্যাঁ, আচ্ছা, তার মানে ঈদ আসতে আসতে তো এই দুটোর দাম আরো বেশি হবে? হ্যাঁ, আল্লাহ হ্যাঁ, ইনশাআল্লাহ একটু বেশি হবে। বেশি হবে। আচ্ছা, প্রিয় দর্শক, যারা আসলে ছাগল প্রেমী বা কুরবানিতে ছাগল কুরবানি দিতে চান, তো তারা কিন্তু সংগ্রহ করতে পারেন গ্রাম থেকে, বেতিলা গ্রাম থেকে, মানিকগঞ্জে অবস্থিত।
তো খামার থেকে বা গ্রামের খামারগুলো থেকে কিন্তু যেগুলো ছাগল বা গরু লালন করা হয় সেগুলো প্রাকৃতিক খাবার খাইয়ে গরুগুলো লালন পালন করা হয়, আর এগুলোর মাংস অনেকটা সুস্বাদু হয়, এটা গ্যারান্টি দিয়ে বলা যায় নাকি? হ্যাঁ ইনশাল্লাহ। আচ্ছা, তা এখন মানে মোটামুটি এই দুটা কুরবানি আস্তে আস্তে কত দাম হতে পারে, মানে কেমন আশা করতেছেন আপনি? এখন রিজিকে যা আছে তাই, ওরকম আমরা বাজেট করে নেই যে এত টাকা যাবে। তারপরেও রিজিকে যা আছে, আনুমানিক একটা ইয়ে আছে না, যে আনুমানিক আশা আছে না? তাও 60-এর মতন যাইবো দুটা। 2টা 60-এর মতো যাবে, তাই না? হ্যাঁ। প্রিয় দর্শক, দেখতেই পাচ্ছেন যে যে তোতাপুরি ছাগল, ওনার আশা যে 2টা ছাগল ঈদ পর্যন্ত হয়তো 60,000 টাকার মতো হতে পারে, আমরা দেখানোর চেষ্টা করছি। তো ভাই, কেউ যদি আপনার সাথে যোগাযোগ করতে চায় বা আপনার গ্রামটাতে আসতে চায়, হ্যাঁ, হ্যাঁ, এই ভিডিও দেখে অনেকে পছন্দ করে, হ্যাঁ, হ্যাঁ, আর বিশেষ করে কিছু মানুষ আছে তারা কুরবানির আগে থেকেই সংগ্রহ করে হ্যাঁ, রাখে, সংগ্রহ হাটে করে। যায় না, হ্যাঁ, মানে হাটের বিড়ম্বনা থেকে বাঁচতে তারা গ্রামের খামার থেকে সংগ্রহ করতে চায়। হুম। তো তারা যদি আসতে চায় আপনার এই গ্রামে, কিভাবে আসবে? টেলিফোন নাম্বার আছে। না, যদি সশরীরে আসতে চায়, গ্রামটা আসার ওইটা কি? সরাসরি আসতে হইলে তাহলে বেতিলা বাজারে ঠিকানা, এই বাজারে এসে যে কোনো দোকানদারের কাছে আমাদের নাম বললে পারে, যে কোনো আচ্ছা, দোকানদারের কাছে জিজ্ঞাসা করলে মুন্না মান্নার বাসায় যাবো, তাহলেই কার বাসায়? মুন্না মান্না। মুন্না মান্না। হ্যাঁ, হ্যাঁ। আচ্ছা, আর ফোন নাম্বারটা যদি বলা যায় একটু? 01715941671। একটু আসতে বলেন। 01715941671। আচ্ছা, প্রিয় দর্শক, ফোন নাম্বার দেওয়া থাকলো, যারা সংগ্রহ করতে চান তারা সরাসরি যোগাযোগ করে ছাগল সংগ্রহ করতে পারবেন। দেখতেই পাচ্ছেন যে খুবই সুন্দর এই তোতাপুরি ছাগল দুটি। আরো ছাগল রয়েছে ওনার, আর সেগুলো এই মুহূর্তে কাছাকাছি নেই, ওই জন্য দেখানো সম্ভব হচ্ছে না। তো ছাগল লালন পালন করে আসলে একটা সংসারের হাল ধরা কি সম্ভব? আপনার কাছে কি মনে হয়? হ্যাঁ, ধরা সম্ভব। সম্ভব? হ্যাঁ, সম্ভব। আচ্ছা, আমরা যতটুকু জানি, যে শুনেছি আপনি প্রবাসে ছিলেন অনেকদিন। হ্যাঁ, তো প্রবাসে কত বছর ছিলেন? আমি তাও 7 বছর ছিলাম 7 বছর। কোন দেশে? সৌদি আরবে। সৌদি আরব। তারপরে একবারে চলে এসে গরু লালন পালন করতেন, না আগে থেকে কেউ করতো? না, আগে তো বাসায়তে করতো আর কি, অল্প, পরে আমি আসার পরে আর কি বাড়ছে আস্তে আস্তে। যে আপনি আসার পর যে এই গরু ছাগল লালন পালন শুরু করলেন, হ্যাঁ, আপনার কাছে কোনটাকে বেশি মনে হচ্ছে, যে প্রবাস জীবন ভালো ছিল, না দেশে এসে গরুর ছাগল পালনের জীবনটা ভালো? কোনোটাতে কোনোটা খারাপ না। তারপরে তো আলাদা তারপরে করার এখন একটা, দেশে আছি, এটার একটা আর বাইরে থাকলে ওই একটা থাকে। তাহলে এখন যাইতে পারতাছি না, বিধায় দেশে ব্যবসা বাজারে করবা হারাম না, এই লেগে গরু সুযোগ পেলে কি আবার যাবেন? আর সুযোগ পেলে যাবো, হ্যাঁ, চেষ্টায় আছি আর কি। আপনি কি মনে করতেছেন যে সুযোগ পেলে আপনার যাইতে তো মিনিমাম হয়তো 5-7 লাখ টাকা খরচ হ্যাঁ, হবে? ইনশাআল্লাহ। 5-7 লাখ টাকায় যদি আপনি বাইরে না গিয়ে দেশে গরু ছাগল পালেন, হ্যাঁ, বাইরের চেয়ে বেশি প্রফিট হবে না? তা হবে। তাহলে কেন বিদেশে যাবেন? তবু একটা আশা থাকে, বাইরের টাকাটা দেখা যায় আর গ্রামের টাকাটা আর কি দেখা যায় না। এই আসলে তাছাড়া কিছু না। আসলে কি তাই? আসলেই তাই। কিন্তু প্রবাস কারণ জীবন তো অনেকটা কষ্টের জীবন, কষ্টের জীবন। তাই না? ওই কষ্টের কষ্ট জীবন, যদি আপনি হ্যাঁ, দেশেই দেন, হ্যাঁ। তাহলে আমার তো মনে হয় যে আরো করতে বেশি। বেশি হয় হুম? পরিশ্রম, দেশে ওই জায়গায় যে পরিশ্রম হয়, ওই পরিশ্রমটা দেশে শ্রম দিলে তারটা বেশি হয়, তার চেয়ে বেশি হবে। তারটা বেশি হবে। এটা কি বাস্তব আসলে, না এমনি বলাটা না, না, বাস্তব না, এটা একবারে 100। আচ্ছা, তার মানে আপনার এখনো শখ আছে যে আপনি সুযোগ পেলে আবার বাইরে চলে যাবেন? যাবা ইনশাআল্লাহ, যদি যাইতে পারি তাহলে হজটা করে আসবো। ও, হজ করার জন্য হ্যাঁ, আসলে হ্যাঁ, মানে একভাবে প্রফেশনাল ভাবে যাওয়ার ইচ্ছা নাই, না, যে গেলে ওই চান্সে হজ করে আসার ওই, ইচ্ছা? হ্যাঁ, হ্যাঁ। আচ্ছা, তার মানে আপনি বলতে চাচ্ছেন যে যারা প্রবাসে যায় 5-7 লাখ টাকা খরচ করে, সেটা না গিয়ে দেশেই সেগুলো দিয়ে গরু ছাগল লালন পালন করা ভালো? অবশ্যই ভালো। অবশ্যই ভালো। অবশ্যই ভালো এটা। তো ঠিক আছে ভাইয়া, আপনাকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন। ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম। সালাম রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক, আমরা বিস্তারিত জানানোর চেষ্টা করলাম যে উনি যে মেসেজটা দিলেন, যে যারা প্রবাসে থাকেন আসলে, তো প্রবাসে না গিয়ে যদি সেই টাকায় দেশে গরু ছাগল লালন পালন করা যায়, তাহলে আশা করা যায় যে প্রবাসের চেয়ে ভালো থাকা যাবে, ভালো প্রফিট করা যাবে। এই প্রতিবেদনটা দেখে যদি ভালো লেগে থাকে, তাহলে আমাদের সার্থকতা। সামনে এরকম নতুন প্রতিবেদন দেখার জন্য লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।